বদ্রি পাখির বাচ্চা ফুটলে 90% মানুষ এই ভুলগুলো করে বসে। বাচ্চাগুলোকে সুস্থ রাখতে কি কি ভুল এড়োবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাচ্চা যদি মা বাবার সাথে থাকে তাহলে আলাদা করে মুখে খাবার দেওয়ার দরকার নেই, মা বাবাই বাচ্চাকে খাওয়াবে। তবে মা বাবার জন্য সফট ফুড অল্প করে দিতে পারেন, সঙ্গে দানা ও পরিষ্কার পানি রাখবেন। খাঁচা ও বাসা পরিষ্কার রাখবেন আর বারবার বাচ্চাকে ধরবেন না। মা বাবা বাচ্চাকে খাওয়াচ্ছে কিনা দূর থেকে শুধু নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর পাখি বিষয়ের এরকম টিপস পাওয়ার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।